ঈদে বাড়ি ফেরার টিকিট যেন সোনার হরিণ। আগাম ট্রেনের টিকিট সংগ্রহের তৃতীয় দিনেও কমলাপুর স্টেশনে ছিল উপচে পড়া ভিড়। সার্ভার জটিলতার কারণে অনলাইনে টিকিট কাটতে ব্যর্থ হয়ে বহু যাত্রী স্টেশনে ছুটে যান। কাউন্টারের লাইন হয় দীর্ঘ থেকে দীর্ঘতর। যাত্রী ভোগান্তির কথা স্বীকার করে কর্তৃপক্ষ বলছে, একসাথে বাড়তি চাপের কারণে জটিলতা হচ্ছে, তবে তা দ্রুত নিরসনের চেষ্টা করা হচ্ছে। সাদমান সাকিব জানাচ্ছেন বিস্তারিত। বছর ঘুরে আসা ঈদ পরিবারের সাথে কাটাতে বাড়ি ফেরা যুদ্ধ শুরু হয় আগাম টিকিট কাটার তারিখ থেকে। আজ না পেলে কাল অনলাইনে চেষ্টা করে, না হলে স্টেশনে ছুটে যাওয়ায়। এমনকি আগের দিন থেকেও দীর্ঘ লাইনে অপেক্ষা, তাও যদি মেলে কাঙ্ক্ষিত সোনার হরিণের হদিস। এভাবে কেউ পান, আবার কেউ বা ফিরে যান। টিকিট প্রাপ্তির ভোগান্তি যেন অন্ত নেই। গতকালকে বিকাল 4টার দিকে অফিস থেকে এসে এখানে লাইন ধরছি। আমার সিরিয়াল ছিল 61 নম্বর সিরিয়াল, পঞ্চগড় এক্সপ্রেসের। আমি যে হাত দিছি কাউন্টারে টিকিট শেষ। যাত্রীরা বলছেন, অনলাইনেও টিকিট কাটতে চরম বিড়ম্বনা পোহাতে হচ্ছে। অনলাইনে 8টার দিকে ছাড়লে 8টা 20-এ টিকিটটাকে শেষ হয়ে যায় 12,000। এটা বিরাট প্রবলেম। অনলাইনে ট্রাই করছিলাম, সহজে কোনো সুযোগ নাই। সমস্যার কথা স্বীকার করে কর্তৃপক্ষ বলছে, একই সময়ে প্রতিদিন বহু মানুষ লগ ইন করে টিকিট রিকোয়েস্ট পাঠানোয় বাড়তি চাপ পড়ছে। তবে এই জটিলতা দ্রুতই কাটিয়ে ওঠার ব্যাপারেও আশ্বস্ত করেছেন তারা। প্রত্যেকটা ট্রেনে 400 বা 375 এরকম আর কি ইন অ্যাভারেজ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এই 400 ট্রেনের এগেনস্টে এক একটা লাইনে দাঁড়িয়েছে, এই 400 টিকিট এগেনস্টে এক একটা লাইনে দাঁড়িয়েছে 2,000, 3,000, 2,500 লোক। 13,000-এর জন্য যখন প্রথম মিনিটে 18 লাখ মানুষ ঢুকে, আপনি তখন চিন্তা করতে পারছেন যে 18 লাখ মানুষ আসলে কি টিকিট পাবে? ওই 18 লাখের মধ্যে প্রথম যে 13,000 সামথিং মানুষ আসছে, তারাই তো টিকিটটা নিয়ে চলে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। তো এখানে তো আসলে আমাদের দোষ না। এদিকে দূরপাল্লার বিভিন্ন রুটে বাসের অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে স্বাভাবিকভাবেই। তবে কাউন্টারে এখনও তেমন চাপ নেই। শেষ দিকে যাত্রী বাড়বে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সাদমান সাকিব, বাংলা টিভি, ঢাকা।